আপনি কি গেম খেলতে ভালোবাসেন কিন্তু আপনার জন্য বাসার সবার ঘুমের সমস্যা হয়? আপনার জন্য আছে রেডড্রাগনের K517 12 এটা 8 GB ব্যাকলাইট আপনার সেটআপকে এনে দিবে সিনেমেটিক ভাইব। আর আছে ফুল সাইজ লেআউট, গেমিং টাইপিং সবকিছু হবে কমফোর্টেবল। স্মুথ মেমব্রেন ক্রিস মিনি কোয়াইট কে স্ট্রোক লেট নাইট গেমিং এর জন্য পারফেক্ট। ইউএসবি ওয়্যার্ড কানেকশন গিভস ইউ ইনস্ট্যান্ট রেসপন্স, নো ডিলে, নো কম্প্রোমাইজ। স্ট্রং স্লিম ডিজাইন বিল্ড ফর ডেইলি ইউজ। আর আছে মিডিয়া শর্টকাট কিস যা আপনাকে দেয় টোটাল কন্ট্রোল, ভলিউম, প্লেব্যাক, এভরিথিং। Need a silent keyboard for late night gaming without losing performance? Then Reddragon K517 Varo is your perfect choice. Play smooth, প্লে সাইলেন্ট play Varo. ভাই ওটা কি?